তীব্র ঠান্ডায় যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যে জনজীবন স্থবির হয়ে পড়েছে। শীতকালীন তীব্র ঝড়, প্রচণ্ড ঠান্ডা ও শৈত্যপ্রবাহে এরই মধ্যে ৫৫ জনের মৃত্যু হয়েছে দেশটিতে। এ সংখ্যা আরও বাড়তে পারে বলে দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে। গত কয়েকদিন ধরে টানা শীতকালীন ঝড়ে অনেক এলাকা কার্যত অচল হয়ে পড়েছে। শীতের এই তীব্রতা এক সপ্তাহ ধরে চলছে। এমন অবস্থা বিরাজ করবে চলতি সপ্তাহের শেষ পর্যন্ত। কানাডার মধ্য পশ্চিমাঞ্চল থেকে যুক্তরাষ্ট্রের দিকে আসছে হিম শীতল এই ঠান্ডা বাতাস। একাধিক মার্কিন সংবাদ মাধ্যম জানায়, এখন পর্যন্ত যারা মারা গেছেন তাদের বেশিরভাগই আবহাওয়া সংক্রান্ত পরিস্থিতির শিকার। যেমন অনেকে বরফের রাস্তার কারণে গাড়ি দুর্ঘটনার শিকার হচ্ছেন বা হিমাঙ্কের নিচে তাপমাত্রায় হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়েছেন। প্রবল তুষারপাত ও রাস্তায় বরফের স্তূপ জমার কারণে যানবাহন উল্টে যাওয়া এবং দুর্ঘটনা সহ মহাসড়কগুলোতে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। টেনেসি অঙ্গরাজ্যের শহর মেমফিসের বাসিন্দাদের পানি ফুটিয়ে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। অপরদিকে নিউ ইয়র্কের বাসিন্দাদের সতর্কতা দেওয়া হয়েছে, চলমান ঠান্ডার মধ্যে সেখানকার রাস্তাঘাট ঝুঁকিপূর্ণ কালো বরফে ঢেকে যেতে পারে। আবহাওয়াবিদরা নিউ ইয়র্ক সিটিতে যে পরিমাণ তুষারপাতের ধারণা করেছিলেন, সেখানে শুক্রবার তার চেয়েও বেশি তুষারপাত হয়েছে। এদিকে শীতকালীন তীব্র ঝড় আঘাত হেনেছে প্রশান্ত উত্তর পশ্চিমাঞ্চল, মধ্য পশ্চিমাঞ্চল, সমভূমি, দক্ষিণ ও উত্তর পশ্চিমাঞ্চলে। এর সঙ্গে সেখানে যোগ হয়েছে হাড় কাঁপানো ঠান্ডা, প্রচণ্ড তুষারপাত, বরফ ঝড়, ফ্রিজিং রেইন এবং তীব্র বাতাস, যা গত ২ সপ্তাহ ধরে চলছে। সব মিলিয়ে পরিস্থিতি এখন ভয়াবহ। শীতকালীন ঝড় শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে ১০,০০০-এরও বেশি ফ্লাইট বিলম্বিত হয়েছে। প্রায় ৩,০০০ ফ্লাইট বাতিল করতে হয়েছে। আরও ফ্লাইট বিলম্ব এবং বাতিল হতে পারে বলছে ফ্লাইট ট্র্যাকিং পরিষেবা ফ্লাইট অ্যাওয়ার্ড। poweroutage.us ওয়েবসাইট অনুসারে তীব্র শীতের মধ্যেও দেশটির প্রায় ১ লাখ বাসিন্দা এখনও বিদ্যুৎহীন রয়েছে। শীতকালীন এমন বিরূপ আবহাওয়ায় শুধুমাত্র টেনেসিতে ১৯ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে রয়েছেন ২৫ বছর বয়সী এক যুবক, যাকে একটি অস্থায়ী বাড়ির মেঝেতে মৃত অবস্থায় পাওয়া গেছে। তার বাড়ির স্পেস হিটারটি উল্টে বন্ধ হয়ে যায়। এরপর ঠান্ডায় জমে মৃত্যু হয় তার। তীব্র ঠান্ডার কারণে মেমফিসের পানির অনেক পাইপ ভেঙে গেছে, যার কারণে সেখানে পানির সংকট দেখা দিয়েছে। শুক্রবার লাইট, গ্যাস ও পানি কর্তৃপক্ষ তাদের ৪ লাখ গ্রাহকের সবাইকে পানি ফুটিয়ে পান করার আহ্বান জানিয়েছে। এমনকি দাঁত ব্রাশের জন্য ফোটানো পানি ব্যবহারের পরামর্শ দিয়েছে তারা। যদি পানি ফোটানো সম্ভব না হয়, তাহলে বোতলজাত পানি ব্যবহার করার আহ্বান জানানো হয়েছে। বিরূপ আবহাওয়ার প্রভাব জনজীবনে এতটাই বেশি পড়েছে যে এখন মানুষ রক্ত দান করতেও যাচ্ছেন না। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস NWS বলেছে, ভারী তুষারপাত ও হিমশীতল বৃষ্টি প্রশান্ত মহাসাগরের উত্তর পশ্চিমের বেশিরভাগ অংশকে ঢেকে দিয়েছে। ফলে তুষার ঝড়ের পাশাপাশি আরও তীব্র শীতের পূর্বাভাস রয়েছে। এ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের প্রায় প্রতিটি রাজ্যে সতর্কতা জারি করেছে NWS। ৭০ মিলিয়নেরও বেশি মানুষ শীতকালীন আবহাওয়ার সতর্কতার আওতায় রয়েছে। আবহাওয়া অনুকূলে না থাকায় যুক্তরাষ্ট্রের অনেক রাজ্যে স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে, কমিয়ে দেওয়া হয়েছে অফিসের সময়। কানিজ ফাতেমা, নিপা, খবর সংযোগ।